শিখানো রে এই কি হয়েছে এ কোথায় গেছিলে তুমি জানো কি হয়েছে সেই সকালে বেরিয়েছ টট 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 করে গোটাই পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে মেয়ে কি কোন মেয়েকে পটিয়েছ নাকি এই শালির চিৎকারে ঠালায় মুরগিতে ডিম পর্যন্ত পারে না বলছি তোমার এই চাষবাস কি তোমার নানা এসে করে দেবে নাকি শালা কার পাল্লায় বললাম গো খালা এই খালা তুমি তো বললে খালা যে এই মেয়েটাকে বিয়ে করগা ভালো মেয়ে ভালো বংশ ভালো জাত বছর বিয়ানি মেয়ে আজ কি অবস্থা দেখো আমার এই বছর বিয়ানি মেয়ে হবে নাকি ওটা তো ছাগলে হয় বছর বিয়ানি আমি ছাগল একটা কচি কেন কি হয়েছে কি বল বলছি সকালে তোমাকে কি করতে পাঠিয়েছিলাম আমার চাষ ছাড়া কোনো কাজ নাই এখন চালু উঠেনি এখন কোনো কাজ নাই আমার তাহলে তুমি কি চাষের ওইখানে গিয়েছিলে জমিতে ছিলে হ্যাঁ ছিলাম তো সত্যি ছিলে হ্যাঁ ছিলাম গিন্নি গিন্নি দরজা বন্ধ কর এই কেন বন্ধ কর কেন ব্যাপার আছে আছে কিছু বলছি টাকা পয়সা বেশি করে নিয়েছো নাকি আজকে টাকা পয়সা টাকা পয়সা যা বন্ধ কর বন্ধ কর আচ্ছা না বন্ধ করলাম এ না এইটা জানলাটা জানলা দিয়ে কে দেখবে কেউ দেখবে না চলে এসো কেন এই ইয়া একটা বউ পেয়েছে মাইরি গিন্নি শুনো কাছে এসো আবার কাছে আসতে হবে কাছে আয় স্বামী স্ত্রী দিয়া মন তবে হয় কৃষ্ণ দর্শন ঘরে খেতে থাকে না থাক ঘুমালো অদ্ভুত যখন ঘুমাবো উঠবো খাবো দাবো কাজ করবো না ও ঘরে কিছু থাকবে না থাকে শুবা উঠবা আর বসবা তাই তো এখন আবার আমার আমার বোনটা এখন স্কুলে গেছে তো ওই বোনটা জ্বালাতে কিছু হয় না আমাদের বুঝতে পারছি তো তাই এই মুহূর্তে এই ফাঁকে এই সময় সব করে নে কাজটা সেরে নে আজকার দিনটাকে ধরে রাখবার মতো করে রাখবার মতো করতে চাই আমার এই মানে বোনটার কথা বলছি কোথায় গেছে তো একটা গান শোনাও না এই ফাঁকে ফাঁকে তুমি জানো না ওকে আমি বাইরে পাঠিয়ে দিয়েছিলাম বাইরে হ্যাঁ তাই হ্যাঁ পাড়ায় গেছে এই ফাঁকে একটা গান শোনাও আমাকে মানে লাগাও লাগানোর বৌদি লাগাবো নাকি তো আমার সোনা বলছে লাগাতে লাগাবো কি হ্যাঁ লাগাও লাগাবো লাগাও লাগাবে নাকি বৌদি লাগাবে নাকি ও স্বামী লাগাবে নাকি ও স্বামী লাগাবে নাকি মাজা ভেঙে দেবো লাঠি মেরে সারাটা গান করছে আনন্দের সময় আর মারামারি খিচাখিচি সারা জীবন শুধু খিচাখিচি খিচাখিচি
টাকা আমি কি করলাম মারলি এই আমি মারলাম কোথায় ও কানে সুরে হয়েছে একটা কিছু গন্ডল হয়েছে লাগা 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 ইচ্ছে করে আমার বারবার লাগাতে ইচ্ছে করে আমার রোজ লাগাতে তাই আমি তোমাকে কি বলছি জানো কি বলছো ইচ্ছে করে আমার ঘরে লাগাতে ব্যাপারটা কিছু গন্ডগোল হচ্ছে গান বন্ধ কর কেন কিরকম একটা মনে হচ্ছে জানিস কি মনে হচ্ছে কিরকম মনে হচ্ছে জানিস দরজা খুলিস না দাঁড়া ও মা জ্বর কত হয়েছে মারে ও মা জ্বর বৌদি দরজা খোলো আসছি রে আসছি বৌদির যত ছাগল ছিল সব জলে ফেলে দিয়েছি আমার কত সাদের একটাই বোন লাই বোন হ্যাঁ দাদা আমার জানের বোন বাবা শুনো না বাজে মেয়ে বলছি আমি না আমি কি দেখেছি জানো কি দেখেছি রে একটা রোমান্টিক সিন দেখেছি রোমান্টিক সিন হ্যাঁ দেখবি তো নায়কটা তোমার মতো আমার মতো হ্যাঁ নায়িকাটা বৌদির মতো দাদা বৌদি নাকি হ্যাঁ গানটাও শিখে ফেলেছি কি শিখেছিস বৌদি লাগাবো নাকি বৌদি লাগাবো নাকি শালিকে বললাম ওই সব বৌদি লাগাবো না গেলে গাইতে হবে না শুনো দাদা এই তুমি তো বললে তোমার বোন ঘরে নেই তাই তো বললে আমার একটু না কিছু করতে ইচ্ছে করছে লাগাতে ইচ্ছে করছে তাই আমি বললাম লাগাবে নাকি দাদা শোনো জানলার ফুটে দিয়ে প্রতিদিন দেখি তুমি আর বৌদি কত কি করো আর আমার কোনো ব্যবস্থাই করো না এই আমার এই দেখো ব্যবস্থা করে না ঠিকই না বলছি শোনো যাই শোনো তোমাদের অত্যাচার আমি থাকতে পারবো না তুমি বৌদিকে কত ভালোবাসো বলে সোনা মানা কচি আমার কি ইচ্ছে করে না না কচি লুলুলু আমার তো ইচ্ছে করে কি আমাকে সোনা মানা কচি বলু হ্যাঁ তো তোমরা আমাদের ব্যবস্থা করছো না কেন আমার হ্যাঁ বড় হয়ে গেছিস তো তুই ব্যবস্থা তো ব্যবস্থা করে শোনো বৌদিকে বলে দাও যেন আমাকে কোনো কাজ করতে না বলে আজ থেকে আমি কোনো কাজ করব না এখানে আয় তুই আমার কত সাদের একটা বোন
ছোট বেলায় মাকে হারিয়েছিস, বাবাকে আমি তোর বাবা, আমি তোর মা। চুপচাপ থাকবি, একটা কাজ করবি না, খাটিয়ে নে পরের মেয়েকে, খাটিয়ে নে। তোর নাকের ফুটো এখন আঙুল ভরে দেবো আমি। শোন, এই চুপ করে রে, তোর পাতে ধরছি, চুপবি। আমার একটাই বোন, আজ বাদ কাল পরশু পরে ঘরে চলে যাবে, খাটিয়ে নাও, খাটিয়ে নাও। ঠিক আছে, ঠিক আছে, খাটিয়ে নে। বলেছি আমার, তুই খাটিয়ে নিবি, খাটিয়ে নিবি। ঠিক আছে দাদা, তুমি এক কাজ করো। আমার কত সাদের একটাই বোন, মাঠে যা, আমি দেখে নিচ্ছি যা করার করব। মাঠে গেলাম, বুঝতে পারলে, মাঠে গেলাম, মাঠে গেলাম আলু তুলতে। এই বলো, বলছি কি করতে হবে না, সংসারের কাজগুলো কে করবে? সংসারের কাজ? হ্যাঁ, দাদা আমাকে বলেছে আজ থেকে কোনো কাজ করবি না, আমি শুধু আনন্দ করবো। আই অ্যাম এ ডিস্কো ড্যান্সার, লা লা লা, আই অ্যাম এ ডিস্কো ড্যান্সার, আই অ্যাম এ ডিস্কো ড্যান্সার। ড্যান্সার না ক্যান্সার, শোন, সংসারের কাজগুলো কর, সারাদিন কাজ করে করে মানে নেই। জিন্দেগি তোর দাদার মা।
খাচ্ছিস খা খা ও তাই তো বুঝতে পারিনি দাদা ঝগড়াই ঝগড়াই ক্ষমা করে দাও ভুলে গেছে ভুলে গেছে ভুলে গেছিস আজ থেকে জীবনে ঝগড়া করবি না ঝগড়া করলে বাড়ি তো শান্তি থাকবে না ঠিক আছে ঠিক আছে আলাবি আম্মা সিল লাগাবো নাকি বলছি বেগনি অনেকক্ষণ ঝগড়া হলো ঝামেলা হলো যা হলো হলো শোনো শোনো বলছি তুমি তো আমার মনের কথা বুঝতেই চাও না শোনো তোমার সাথে কেন ঝগড়া করি জানো কেন তুমি আর দাদা মা মনের কথা বুঝতে চাও না আমার মনে কি হয় জানো শুনবে কত ফাগুন তোইলো গেল আমার লাগন এলো না আরে বৌদি দিবো আমার সংসার করব একদম আমি একটা কথা বলি আমি তো কয়েকদিন পরে পরের বাড়ি চলেই যাব ঝগড়া করে কি লাভ বলো তাই বলছি তুমি রান্নাটা চাপাও আমি নদী থেকে এক কলস জল নিয়ে আসছি ঠিক আছে যাও ঠিক আছে আমি আসছি বুঝলি তো দাদাকে খাবারটা দিতে যাবে তুই জলটা নিয়ে আয় রান্নাটা করে নে ঠিক আছে সত্যি বৌদির সাথে শুধু শুধু ঝামেলা করি আমার যে কিসের দোষ হয়েছে আমি বুঝতে পারছি না মনে হয় মনের দোষ হয়েছে দিল দিওয়ানা না জানে কব খো গয়া